কালকা মেল অথবা নেতাজি এক্সপ্রেস থেকে নেবে আমরা এখন যাব শিবালিক এক্সপ্রেসের দিকে কালকা থেকে সিমলা যাওয়ার জন্য। আমার ভিডিওতে কালকা থেকে সিমলা যাওয়ার টয় ট্রেনের রিভিউ পাবেন, কেমন খাওয়া দাওয়া, কেমন টয়লেট, একটা কোচ থেকে আরেকটা কোচে যাওয়া যায় কিনা সবই পাবেন। তৎসাল গেল, এখানে দাঁড়াবে না, এখানে প্রচুর রুদ্রাক্ষ ফুল দেখলাম, খুব বড় বড় রুদ্রাক্ষ ফুল। শিবালিকে ওঠার সাথে সাথে 5 থেকে 10 মিনিটের মধ্যে একটা করে জল পেলাম, 500 বোতল। সামনে একটা কিচেন আছে, ডান দিকে এটা টয়লেট, ছোট্ট একটা। এর মধ্যে আছে দুটো পাউরুটি, দুটো ব্রাউন ব্রেড, যেটার এখানে দাম লেখা 8 টাকা। এটা একটা 2.5 টাকার দুধের প্যাকেট, ছোট্ট 10 টাকার বাটার, সাত গ্রাম চিনি, চা পাতা, 2 টাকার টমেটো কেচাপ, আর এখানে আছে ডিমের পোচ। 140 টাকার খাবারে আমরা এখানে পাচ্ছি 8 টাকার ব্রাউন ব্রেড, 2.5 টাকার দুধ, 10.5 টাকা চায়ের সরঞ্জাম, 10 টাকার বাটার, 2 টাকার টমেটো কেচাপ, আর 10 টাকার থেকে 30 টাকার ডিমের পোচ। জানি না এখানে ডিমের পোচের দাম কত হওয়া উচিত, মানে আমাদের 40 থেকে 50 টাকার খাবার পাচ্ছি, সেই খাবারের দাম নেওয়া হচ্ছে 140 টাকা। 140 টাকাটা কিন্তু টিকিটের সঙ্গে ইনক্লুডিং 595 টাকা, তার মধ্যেই খাবারের দামটা ধরা আছে। দুটো প্লেন পাউরুটি, মাঝখানে তো কোনো বাটার টাটার কিছুই নেই। এটা একটা দুধের প্যাকেট, আলাদা করে বাটার দিয়েছে, সস আছে, ডিম ভাজা আছে।
শিবালিকের টয়লেটটা তো খুবই ছোট। এখানে একটা ছোট্ট বেসিন আছে, সামনে বড় আয়না আছে, টিস্যু পেপার আছে, পটি হচ্ছে বেঙ্গলি পটি। মগ বলতে এখানে একটা চেন বাঁধা মগ আছে। এবার আসলো বারোদ, এখানে অনেকক্ষণ দাঁড়াবে।
লেভেল থেকে 1844 মিটার উঁচু। স্টেশনটার নাম সামার হিল। স্টেশন ক্রস করে নেক্সট স্টেশন সিমলা। তো আর হয়তো 1 কিলোমিটার বাকি আছে সিমলা নামতে। তো তারপর আমি আপনাদের সিমলার ভিউ দেখাতে পারবো। আমরা সিমলা পৌঁছে গেলাম। সিমলা এসে গেলাম। আমরা এখন সিমলাতে নামলাম, সিমলা স্টেশন টয় ট্রেন থেকে। তো এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা গাড়ি ধরে আমাদের হোটেলে যাব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটাও টিপে দেবেন। হ্যাঁ, আর আমার কালকা থেকে সিমলা ট্যুর যদি ভালো লাগে তাহলে আমার নেক্সট ভিডিও হিমাচল ট্রাভেল আসবে, সেগুলোও দেখবেন। সেখানে আমরা সারাহান, সাংলা, ছিটকুল, কল্পা, কিন্নর এইগুলো দেখেছি, সেগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, বিভিন্ন ট্রাভেল ভিডিও, সেগুলো আপনারা দেখতে পারেন। ছিটকুলের প্রত্যন্ত গ্রাম, কল্পাতে ছোট্ট ছোট্ট মন্দির এবং মনিস্ট্রি, সবই খুঁটিনাটি তথ্য দেওয়া আছে, আপনারা পাবেন সবই।